আকলিমার মার বলে আন্ডা পাড়া সাইয়ে নিয়ে রাইতে বলে খাইছো কইছে কেডা মোরা কোনো আশ্বাস খাই নেই কইছে বলে শাকিল্লার বউ মোরা কোনো আশ্বাস খাই নেই কি বলে আশ খাই নাই তা আশের গু খাইছো তোরা আশের গু খাইছো তা শাকিল্লার বর ও সাগরে হে অলদি মরিসের জাফি দেহে না তেলের বোতল দেহে না হ্যাঁ গেছে তেলের বোতল দেয় না আরে রান্ধনে জাফি দেয় না কি মোরা জানিনি হ্যাঁ আরে টয় দেখতে কোন আহারে আকলিমার মা এখন কই মাছের না হান লাফায় আমিও মাতারিরে কি কইয়া বুঝদি মো হ্যাঁ যেমন চাই হ্যাঁ কাও আমরা খাই নেই আশ্বাস মোরা খাই নেই মাতারিরে আমি এখন কি কমু তোর টাগরা পাশে এইজন মুরা পিছের দে পিজামু হেন্না দিনে আমার একটা আসে ঠ্যাং লাগবে হেই যে আমি রাইন্দা তোরে জোলার গেলাইলাম জনমের খাওয়ান খাওয়াইলাম তোরে তুই হের পর আশুরি হয়ে দেখাইছ তা তুই আইস বাড়ি আয় আমার উমান্য মুঠাটার গুদ দে তোর টাগরা পাশাই আইস আমি তোর টাগরা ডলমু আমি আইসবো টাগরা গায় আমি উমান্য মুঠার গুদ দে ডলমু আয় মাইন্দার আয় বাড়ি আয়